হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম একটা স্মার্ট ওয়াচ আপনাদের জন্য, সুপার অ্যামোলেড ডিসপ্লে গোল্ডেন কালার। সো এটা আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং কি কোয়ালিটিকে আপনাদেরকে জানিয়ে দেবো। যারা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দিবেন। 3টা স্ট্র্যাপ এটাতে আসে। ওয়াচটা আনবক্সিং করে দেখো, গোল্ডেন এডিশনের TU81 গোল্ডেন 3টা স্ট্র্যাপ আছে সাথে। সবাই সাথেই থাকেন, ভিডিওটা না টেনে পুরোটাই দেখেন। ওয়াচটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা, এটা হলো ক্যাটালগস, কীভাবে ইউজ করতে হবে, আপনি ইউজার মেনু এবং কি দেখতে পাচ্ছেন কীভাবে ইউজ করবেন, সবগুলো এখানে ডিটেলসে লেখা আছে। আর এটা হলো আপনার ওয়াচটা, গোল্ডেন কালার স্ট্র্যাপ, একটা আপনার অরেঞ্জ কালার একটা লেদারের স্ট্র্যাপ আছে, ওয়্যারলেস চার্জার এবং কি ওয়াচটা এখানে। তো ওয়াচটা ফিটিং করতেছি এবং কি চালু করে আপনাদেরকে দেখাবো সবাইকে। সো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন ওয়াচটা গোল্ডেন কালার, টোটালি গোল্ড এডিশন। ওকে, এটাতে আপনি কালার চেঞ্জ করতে পারেন, আপনি নিজের পিকচার ঢালতে পারবেন, সেটা হলো ঢালা যাবে। দেখতে পাচ্ছেন, আমি ওয়াচটা আমার হাতে লাগাই দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। সো ওয়াচটার প্রাইসটা হলো আপনার অনলি 10 BD, 10 দিনের মধ্যে, গোল্ডেন কালার গোল্ডেন এডিশন। যারা যারা নিতে ইচ্ছুক আমার দোকানে চলে আসবেন, স্পেশাল প্রাইস আপনাদের জন্য। 3টা স্ট্র্যাপ আছে সাথে এবং গোল্ডেন কালার লাউড স্পিকার অপশন, LED ডিসপ্লে, গোল্ডেন এডিশন। এটা টোটালি সেন্সার সিস্টেম, আপনার সেন্সারে কাজ করবে এটা। আর কালারটা দেখেন, অস্থির কালার, ফিনিশিংটা অনেক অস্থির ফিনিশিং করছে গোল্ডেনের ভিতরে। সো যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ভিডিওটা না টেনে পরে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।